মোবাইলের সাউন্ড হঠাৎ করে বন্ধ হয়ে যায় অথবা মোবাইলের সাউন্ড কমে যায়, এ সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা। দেখা যায় যে আপনারা হঠাৎ করে যদি আপনার মোবাইলে একটা ভিডিও প্লে করেন, দেখা যাচ্ছে সেই ভিডিওর সাউন্ড হচ্ছে না। সেই সাউন্ডটি একেবারে বন্ধ হয়ে গেছে। এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে তাহলে কিভাবে সমাধান করবেন? এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারবেন। এই ভিডিওটিতে আপনাদের দেখাতে চলেছি মোবাইলের সাউন্ড যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায় বা মোবাইলের সাউন্ড যদি কমে যায় তাহলে কিভাবে সমাধান করবেন, এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের এই চ্যানেল থেকে আপলোড করা হয়। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনাদের মোবাইলের সাউন্ড কমে যাওয়ার সমস্যার সমাধান করবেন। সেজন্য সর্বপ্রথম আপনাদের মোবাইল থেকে আপনারা মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। আপনারা মোবাইলটি সেটিংস ওপেন করে নিলে এখান থেকে আপনারা অ্যাক্সেসিবিলিটি নামের একটি অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা খুঁজে বের করবেন। আপনার মোবাইলে অ্যাক্সেসিবিলিটি অপশন এখানে নাও থাকতে পারে। দেখতে পাচ্ছেন আমাদের এই মোবাইলে কিন্তু অ্যাক্সেসিবিলিটি অপশন এখানে নেই। তাই যদি না থাকে তাহলে আপনারা যে কাজটি করবেন, উপরে আপনারা এখানে সার্চ বার পেয়ে যাবেন। আপনারা এই সার্চ বারে ট্যাপ করবেন। সার্চ বারে ট্যাপ করার পরে এখানে আপনারা এই যে সার্চ বারে অ্যাক্সেসিবিলিটি লিখে আপনারা এখান থেকে সার্চ করবেন। আমি আপনাদের এখানে বড় করে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা যে দেখতে পাচ্ছেন অ্যাক্সেসিবিলিটি, আপনারা এই অ্যাক্সেসিবিলিটি লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। আপনারা এখান থেকে অ্যাক্সেসিবিলিটি লিখে সার্চ করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন নিচের দিকে আসলে আপনারা একটা দেখতে পাবেন অ্যাক্সেসিবিলিটি মেনু নামের অপশন। আমি এখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে এই অ্যাক্সেসিবিলিটি মেনু এই বাটনে এখান থেকে ট্যাপ করবেন। আপনারা এই অপশনে ট্যাপ করার সাথে সাথে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে আপনারা যদি স্ক্রল করে নিচের দিকে চলে আসেন তাহলে এখানে একটা অপশন পেয়ে যাবেন সাউন্ড ম্যানেজমেন্ট নামের একটি অপশন। দেখুন আমি এখানে মার্ক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাডজাস্টমেন্ট, সাউন্ড অ্যাডজাস্টমেন্ট, এই অপশনে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে আপনারা দুটি অপশন পেয়ে যাবেন। অডিও অ্যাডজাস্টমেন্টের এই অপশনে দুটি অপশন পেয়ে যাবেন। একটা মোনো অডিও, এটা দেখতে পাচ্ছেন যে এনেবল বাটন, এটা যদি আপনার কখনো যদি অন করা থাকে তাহলে কিন্তু আপনার মোবাইলের সাউন্ড কিন্তু একেবারে বন্ধ হয়ে যাবে, আপনি কিছু শুনতে পাবেন না। সেক্ষেত্রে অবশ্যই এখানে যে মোনো অডিও যেটা দেখতে পাচ্ছেন এনেবল বাটন, এটাকে আপনাকে বন্ধ করে রাখতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অডিও ব্যালেন্স, এখান থেকে আপনারা যে দেখতে পাচ্ছেন এই বাটনটি, আপনারা এখান থেকে চাইলে আপনার ডান দিকে বা বাম দিকে ছোট বাড়িয়ে বা কমাতে নিতে নিতে কমিয়ে নিতে পারবেন এখান থেকে সাউন্ড। তো এক কথায় আপনাকে যে মোনো অডিও আছে এটা যদি এখান থেকে আনবল করা থাকে, অবশ্যই এই মোনো অডিওটি আপনাকে এখান থেকে বন্ধ করে রাখতে হবে। তাহলে কিন্তু আপনাদের মোবাইলের সাউন্ড একেবারে বন্ধ হয়ে যাওয়া, ভিডিও করলে ভিডিও প্লে হয়ে যাওয়া, ভিডিও প্লে করলে সাউন্ড না হয়, এই সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনার মোবাইলে সাউন্ড কমে যাওয়ার সমস্যার সমাধান করবেন। তো ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ।